হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সুন্দর ও সুস্থ আছেন। আজকে দুর্দান্ত একটি সেটিংস নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। জাস্ট অ্যামেজিং। আপনারা আসলে সেটিংসটা না দেখলে বুঝতেই পারবেন না যে আসলে কত সুন্দর একটা উপকারী একটা সেটিংস নিয়ে আপনাদের সামনে আমি চলে আসলাম। শুধু রমজান মাস না রমজান মাস ছাড়াও আমরা নর্মাল টাইমে যে অফিসে যাতায়াত করি, ঘুম থেকে উঠতে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আজকের পর থেকে এই সেটিংসটা যদি আপনি মোবাইলে করে রাখেন, তাহলে আপনার ঘুম থেকে আর উঠতে সমস্যা হবে না এবং সেহরির টাইমে আপনাকে কাউকে ডেকে দেওয়া লাগবে না যে সেহরির সময় হয়েছে, উঠো সেহরি করো। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা কাজে ফিরে যাই। তো কাজটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, এই ভিডিওটির মতন টিউটোরিয়াল আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন আপনি অ্যাভেলেবল। সুতরাং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে লাল সাবস্ক্রাইব লেখা বাটনটি আছে সেখানে টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা যে বেলটি আছে বেলের উপরে টাচ করে উপরে যে অল নোটিফিকেশানটি দেওয়া আছে এইখানে টাচ করে অল নোটিফিকেশানে অন করে দিন। তাহলে কী হবে, পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন ইজিলি। আর হ্যাঁ, লাইক দিতে কিন্তু আসলে ভুলবেন না। চাইলে আপনার মন মতন আপনি একটা কমেন্টস করতে পারেন। আর হ্যাঁ, আমাদের Etc.Mahfuz নামে একটি ফেসবুক পেজ আছে, চাইলে আপনারা সেখান থেকে ঘুরে আসতে পারেন এবং ফলোয়ার হতে পারেন। অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন এবং ফেসবুক ফলোয়ার হয়ে থাকেন। তো চলুন আমরা কাজটি শুরু করি। তো কাজটি শুরু করার জন্য আমাদের দুইটা অ্যাপস দরকার। প্রথমে আমরা অ্যাপসটাকে ওপেন করলাম। আমরা অ্যাপসটা কোথায় পাবো সেটা ভিডিওর শেষে আমরা দেখিয়ে দিব। তো অ্যাপসটা ওপেন করার সঙ্গে সঙ্গে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। চলে আসার পরে এখানে একটা কিবোর্ড ওপেন হয়েছে। এই কিবোর্ডে আপনি যেমন খুশি তেমনটা আপনি লিখতে পারেন। তো আমার সময় স্বল্পতার স্বার্থে আমি একটা লেখা রাপ করে রেখেছি, সেটা আমি এখানে পেস্ট করে বসিয়ে দেব। তো আমি এটাকে পেস্ট করলাম। তো রমজান মাসে দেখে, রোজার সময় দেখে আমরা সেহরি থেকে উঠতে আমাদের অসুবিধা হয়, তার জন্য আমরা এই লেখাটা রাপ করেছি। তো রমজান মাস না হলে যখন আপনি নর্মালি অফিসিয়াল টাইমে যখন আপনি যাবেন, তখন আপনি আপনার মতো করে এখানে আপনি এরকম এটা নোট করতে পারেন। নোট করে আপনি এটা রেখে দিতে পারেন। আমরা এখানে কি লিখেছি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমরা এখানে কি লিখেছি। তারপর আমরা নিচে যে সেটিংসটা আছে এই সেটিংস আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন লেখা আছে ইংলিশ। তো আমরা ইংলিশ শুনতে চাই না, আমরা শুনতে চাই বাংলা। তার জন্য আমরা ইংলিশটাকে ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমাদের দেখতে হবে বাংলা কোথায় আছে। তো এই আমরা বাংলাটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে তারপর নিচে আছে লেখা বাংলাদেশ অন। তো আপনি মেয়ে কণ্ঠে শুনতে চান নাকি কথাগুলো কি মেয়ে কণ্ঠে শুনতে চান নাকি কথাগুলো আপনি ছেলে কণ্ঠে শুনতে চান? তো আমি মেয়ে কণ্ঠে কথাগুলো শুনতে চাই। তার জন্য আমাদের এই যে বাংলাদেশ অন এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে ইন্ডিয়া অন এটাকে আমরা ক্লিক করব। ইন্ডিয়া অন মানে হচ্ছে মেয়ে কণ্ঠ, আর বাংলা অন মানে হচ্ছে বাংলাদেশ অন মানে হচ্ছে ছেলে কণ্ঠ। বাটন প্রেস করব। প্রেস করে উপরে যে 3 ডট আইকনটা আছে আমরা এটাকে ক্লিক করব। ক্লিক করার পরে এক্সপোর্ট অ্যাজ অডিও ফাইল এটাকে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন নিচে একটা ফাইলের নাম চেয়েছে। তো আপনি আপনার মতো করে একটা ফাইলের নাম দেবেন। তো আমি এখানে আমার নামই আমি এখানে দিয়ে দিব, মাহফুজ 2 দিয়ে তারপর এখানে যে সেভ অপশনটা আছে আমরা সেভ করে দেব। সেভ করে দেওয়ার পরে এখানে কাজ আমাদেরকে শেষ। এখানে দেখেন আমাদের এটা একটু লোড হচ্ছে। এখানে কাজ আমাদের শেষ। তারপর আমরা মোবাইলের হোম বাটন প্রেস করে মোবাইলের হোমে চলে আসব। চলে আসার পরে এখন আমরা এই যে অ্যাপসটা আমরা ইনস্টল করলাম, অ্যাপসটা ইনস্টল করার জন্য আমাদের মোবাইলের যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে আমরা সার্চ করব T2S। তো T2S এই অ্যাপসটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে এই কারণে ওপেন দেখাচ্ছে। তো এখন আমাদের এই অ্যাপসের কাজ শেষ। এখন আমরা দ্বিতীয় নাম্বার অ্যাপসের কাজ করব। তো দ্বিতীয় নাম্বার অ্যাপসটা আমরা ওপেন করলাম। ওপেন করার পরে উপরে দেখেন প্লাস চিহ্ন আছে। তো এই প্লাস চিহ্নতে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এইখানে
যে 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 কোনো টাইম কিন্তু আপনারা দিতে পারেন। তো আমি যেহেতু ভিডিওটা এখন বানাচ্ছি, যে কারণে আপনাদেরকে দেখাতে হবে যে আমি যে লেখাটা এখানে লিখেছি সেই লেখাটা আপনার আসলে বা হয় কি না। তো তার জন্য এখন 1:25 বাজে। তো আমি হচ্ছে এইখানে টাইম দিলাম 1:27 PM। ওকে করলাম। ওকে করার পরে এখন আছে দেখেন নিচে অ্যালার্ম টিউন। তো এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমরা সিলেক্টেড সং এটাকে ক্লিক করব। সিলেক্টেড সং ক্লিক করার পরে দেখেন এখানে আমি যে মাহফুজ 2 দিয়ে যে লেখাটা সেভ করেছিলাম সেই লেখাটার উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে সেভ দেব। আমাদের এটা কিন্তু সেভ হয়ে গেছে। তো এখন আমরা মোবাইলের হোম বাটন প্রেস করে আমরা মোবাইলের ব্যাক হোম পেজে চলে আসলাম। চলে আসার পরে আমাদেরকে এখন একটু অপেক্ষা করতে হবে। দেখেন আমাদের যে অ্যালার্মটা কিন্তু আমরা সেট করেছিলাম সেটা কিন্তু এখন শুরু হয়ে গেছে। দেখেন, রোজা রাখার জন্য সেহরি করুন, তাড়াতাড়ি উঠুন বলছি। হ্যালো স্যার, ঘুম থেকে উঠুন। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? সেহরির সময় হয়েছে, ঘুম থেকে উঠুন, সেহরি করুন, রোজার পবিত্রা রক্ষা করুন। হ্যালো স্যার, ঘুম থেকে উঠুন, রোজা রাখার জন্য সেহরি করুন, তাড়াতাড়ি উঠুন বলছি। হ্যালো স্যার, ঘুম থেকে উঠুন। যতক্ষণ পর্যন্ত আপনি যতক্ষণ পর্যন্ত না উঠবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে আপনাকে সে ডাকতেই থাকবে। এভাবেই সে আপনাকে ডাকতেই থাকবে যতক্ষণ পর্যন্ত আপনি ঘুম থেকে না উঠেন। তো এখন আমি আগেও বলেছি যে এখন রোজার মাস দেখে আমি রমজানের সেহরির একটা নোট করে আপনাদেরকে শুনিয়ে দিলাম। আপনারা যদি এটাকে চান যে আপনারা সকালবেলা ঘুম থেকে ওঠার জন্য, অফিসে যাওয়ার জন্য এই অ্যালার্মটা আপনি সেট করবেন যে হ্যালো স্যার, আপনি ঘুম থেকে তাড়াতাড়ি উঠুন, আপনার অফিসের সময় হয়ে গেছে, তাহলে কিন্তু আপনি এটা ওইখানে নোট করে এইভাবে সেভ করে কিন্তু আপনি রাখতে পারবেন। তো দেখলেন কত সুন্দর একটা অ্যামেজিং ভিডিও আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। তো এখন হচ্ছে দ্বিতীয় নাম্বার যে অ্যাপসটা আমরা নিয়ে কাজ করলাম সেই অ্যাপসটা আমরা কোথায় পাবো। তো তার আগে একটা কথা না বললেই নয়, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলটি অল নোটিফিকেশানে অন করে দিন। তাহলে কী হবে, পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি পেয়ে যাবেন ইজিলি। আর Etc.Mahfuz নামে আমাদের একটি ফেসবুক পেজ আছে, চাইলে আপনারা সেখান থেকেও ঘুরে আসতে পারেন বা ভিজিট করতে পারেন। আর ভিডিওটি যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনার মনের মতো একটা কমেন্টস করতে পারেন। তো এখন আমাদের মোবাইলে যে প্লে স্টোর আছে এই প্লে স্টোর আমরা ওপেন করব। প্লে স্টোর ওপেন করে সার্চ বারে আমরা এখানে লিখব, মোবাইলের প্লে স্টোরের ওপেন করার পরে সার্চ বারে আমরা লিখব সিম্পলি অ্যালার্ম। এই সিম্পলি অ্যালার্ম এটাকে আমরা ওপেন করব, ইনস্টল করার পরে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম সেই সেটিংস অনুযায়ী আপনারা চেক করবেন। তাহলে এত সুন্দর একটি অ্যালার্ম আপনারা আপনাদের মোবাইলে সেট করতে পারবেন। তো ভালো থাকবেন বন্ধুরা সবাই, পরবর্তীতে দেখা হবে কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণে আল্লাহ হাফেজ।